বন্ধুরা, এখানে একটি গরু রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করত এবং তার সংসার চালাতো। একদিন হঠাৎ একজন আসে এবং তাকে বলে, তুমি কেন ভিক্ষা করছো? তুমি পরিশ্রম করে অর্থ উপার্জন করো। তারপর সে বাড়ি ফিরে গিয়ে মাঠে চাষ শুরু করে এবং ফসল উৎপাদন করে। এইভাবে সে ফসল তৈরি করে এবং প্রচুর ফসল হয় এবং সেইগুলো বাজারে নিয়ে যায় এবং বাজারে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করে এবং সেই অর্থ দিয়ে সে একটা সুন্দর বাড়ি করে এবং প্রচুর ধনী হয়ে সুন্দর